তার মানে কি হয় এমন না সিগন্যাল রাখলে নহ'ব। এইটো ষ্ট্ৰক কৰে না, ষ্ট্ৰক কৰাৰ পিছত এটা একটা চাইড ধৰি এটা হাত এখন হাত কাম নকৰে। মোৰ ৱাইফৰ হৈছে এইটো আপুনি এনেকুৱা ফেলালে নহ'ব। এনেকুৱা ভৰি আঙুলিবিলাক খুলিব চেষ্টা কৰিব লাগিব, বুজিছে? এনেকুৱা আঙুলি ডেইলি আপুনি যাই না টিপি দিব, এনেকুৱা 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 টিপিব, ডেইলি টিপিব মাক, বুজিছে না? আৰু ভৰিটোক না ভৰিটো কি কৰিব, মেছেজ কৰিব আৰু লাঠি দি না কান্ধত খাৰা কৰি উঠাব। কিয়? যেতিয়ালৈকে বাথৰুমটো আপুনি লৈ যাব লাগে, বাথৰুম লৈ যাব লাগে, গা ধুৱাব লাগে। তাতকৈ যদি 6 মাহ কষ্ট কৰে তেতিয়া মা নিজে যাব পাৰিব। মোৰ ৱাইফৰ হৈছে আজি 6 মাহ হৈ গ'ল ষ্ট্ৰক, 5বাৰ অপাৰেশ্যন হ'ল। দেৰি হৈ গ'ল। এখনো বোলে এখন বোলে একটা কাম করে না, এই হাতটা নিয়ে না এই যেরকম আঙুলগুলো আছে না খুলিবার চেষ্টা করে, এরকম এরকম টিপি দেন তো টের না পাবো, ওনার কোনো কষ্ট না হয়। টিপি দেন ইয়াতে একটা বোল আছে না, বোল ওই যে রবার্টের বোল পাওয়া যায়, বোলটা দিয়া ওরা টিপি ধরবা দেন। টিপিতে সারাদিন টিপি থাকবে বোলটা, তাহলে মাসেলগুলো কাম করবে। বুঝা পেয়েছেন তো? ওটারা বুঝা পেয়েছেন? আর এরকম ডেলি এরকম মালিশ করে দেবে, 10 মিনিট করে 15 মিনিট করে যখনই সময় পান না এরকম মালিশ করে আঙুলগুলো ভাত থাকি এরকম করে টিপি দেন। টিপি দেওয়া মাও আরাম পাবো আর উনি বল পাবো, তখন বল পাবো। আচ্ছা এইভাবে তবে ঘরের সে কীভাবে ঠিক আছে চেষ্টা করেন যাতে এই হাতিয়ে না নিজে নিজে চেষ্টা করেন, হাতটা উঠাবার চেষ্টা করেন। উঠে তো না এরকম না করেন, আপনি সিধা হওয়া করবো, সিধা করবো চেষ্টা করেন, না হবো নিজে করেন। নাহলে কেন এই জিনিসটা খুব খারাপ ব্যাপার, প্যারালাইসিস হয়ে গেছে। এই লগে লগে করলে ঠিক হয়ে যাবে, 1 বছর করা লাগবে। তো এটা করার পর দেখি সন্ধ্যাবেলা করে তেল সরষের তেল নিয়ে আরাম পাবো, আর তখন কিছু বলতো আর বসিবা পান অবশ্যই একটা হাত আমার ওয়াইফের আছে না।